হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেল গার্ডেনার্স গ্যাজেটসে আপনাদের স্বাগত জানাই। গার্ডেনার্স গ্যাজেটস মূলত একটি প্ল্যান্ট অ্যান্ড নেচার বেসড চ্যানেল। আর নেচার মানেই গাছপালা থেকে শুরু করে পশু পাখি মানুষ সব কিছুই পড়ে। আজ আমরা এসেছি কলকাতার শ্যামবাজারের গালিব স্ট্রিটে একটু অন্যরকম ভিডিও করার তাগিদে। তো আমরা কিছু সময় এখানে কাটাবো এবং আপনাদের পুরো ঘুরে ঘুরে গালিব স্ট্রিটে কী কী আছে সেটা দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাগবাজার শখের হাট। এখানে গালিব স্ট্রিটের মুখে আমরা দাঁড়িয়ে আছি। তো গালিব স্ট্রিটে দেখাবো আপনাদের কী কী আছে, পাখি থেকে শুরু করে পশু গাছপালা সব কিছুই গালিব স্ট্রিটে পাওয়া যায়। খুব বড় একটা বাজার। এখানে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন প্রথমে ঢোকার মুখেই। এখানে দেখতে পাচ্ছেন কুকুরের বাচ্চা সব পাপ্পি। অনেক রকমের পাপ্পি আছে। ছোট্ট পাপ্পি, সাইবেরিয়ান হাস্কি পাপ্পি। ফুল আজরে দিচ্ছে। এখানে ককটেল আছে, বদ্রি আছে, ফিঞ্চ আছে, অনেক রকমের পাখি দেখতে পাচ্ছেন আপনারা। অনেক রকমের পাখি আছে। আরও যত সামনে যাব আরও বিভিন্ন রকমের পাখি আপনাদের দেখাবো। এখানে আছে লাভবার্ড। একদম নিচে আছে গিনিপিগ। পাখি দেখতে পাচ্ছেন এখানে শানসুনু পাখি, পাখিটার নাম। আরো অনেক পাখি আছে। অসাধারণ দেখতে পাখিটাকে, অসাধারণ। এখানে একটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন চিক কনুর বলে, খুব সুন্দর দেখতে পাখিটা। আরো নিচে কিছু পাখি আছে সুন্দর সুন্দর। একটা পাখি আপনারা দেখতে পাচ্ছেন, একটা অস্ট্রেলিয়ান বার্ড রোজেলা বলে, খুব সুন্দর দেখতে পাখিটা। এখানেও কিছু রোজেলা বার্ড আছে। এখানেও আছে রোজেলা। দেখতে পাচ্ছেন রোজেলা বসে আছে চুপ করে। পরে রোজেলা আছে। পাখিটার নাম বলছেন এখানে যিনি আছে রেখেছেন স্টার স্কুইজি বলে, স্টার কুইজি। খুব সুন্দর দেখতে পাখিটা। এখানে একটা পাখি আছে মং প্যারাটে বলে। এখানে
আর একটা পাখি আছে দেখতে পাচ্ছেন, সিলভার জাভা বলে, খুব সুন্দর দেখতে, অনেকটা পেঙ্গুইনের মতো বলা যায়, পেঙ্গুইন বার্ড টাইপ জাভা। এখানে যা যা জিনিস সব কিছুই আছে এখানে, খরগোশ থেকে শুরু করে যাই আপনারা নিন, একটাই জিনিস মাথায় রাখবেন, যেন এটাকে যত্ন নেওয়া হয় যথাযথ। খরগোশ আছে এখানে, পায়রা আছে, পায়রা এখানে বিভিন্ন রকমের পায়রা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মুরগির ছানা আছে, এখানে হাঁসের ছানা, এখানে বিভিন্ন ধরনের মাছ আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাঞ্জেল আছে, গোল্ডফিশ আছে, কি নাম কি ফাইটার, এইটা এটা হচ্ছে উইডো, রেড উইডো, রেড উইডো, কোনটা ফাইট? বিভিন্ন ফাইটার ফিশ আছে, হর্ন ফিশ দেখতে পাচ্ছেন, এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, প্লুমেরিয়া পুদিকা, কিছুদিন আগে আপনার ভিডিও করেছিলাম, সেই তার একটা ভ্যারাইটি, গ্রিন সেন্স, ফিলোডেন্ড্রন মনে হচ্ছে, টাইম ফুল আছে এখানে, ফিলোডেন্ড্রন আছে, জবা, পাতাবাহার, বিভিন্ন ধরনের গাছ আছে, বাংলায় হরগৌরী নাম, অসাধারণ। লেবু গাছ আছে, বিভিন্ন জবা ফুলের গাছ আছে, সুন্দর একটা গাছ, এখানে গাঁদা দেখতে পাচ্ছেন, এরিকা আছে, এখানে লিলি এসি আছে, পাতাবাহার, ওখানে জবা, লাল জবা, সাদা জবা, এখানে বেল ফুলের বিভিন্ন অনেক গাছ আছে।
এটা কি এখান থেকে আপনি এইভাবে দেখা সারও কিনতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাউডাং কম্পোস্ট আছে, বিভিন্ন রকম সার রাখা আছে, মাটিও আছে এখানে, মাটি গাছ লাগানোর জন্য আপনি সেটাও রাখতে পারেন। চাইনিজ পট, এখানে লেবু আছে দেখতে পাচ্ছেন, লেবু গাছ, পাতি লেবু গাছ। তো বন্ধুরা দেখতে পেলেন আজকে আমরা গালের স্ট্রিট ঘুরলাম, গাছপালা থেকে শুরু করে বিভিন্ন রকম পশু পাখি সব দেখালাম আপনাদের। আর এবং যে যত্ন করার জন্য যে জিনিসগুলো লাগবে, যে আপনি যাই কিনুন আর কি, যে পাখি কিনুন বা পাখি কিনুন, যাই কিনুন, মাছ কিনলে সব জিনিসগুলো এখানে পাওয়া যায়। তো আপনারা এখানে আসবেন শ্যামবাজারে, কলকাতা এসে সব কিছু আপনাদের প্রয়োজন মতো কিনতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেল গার্ডেনার্স গাজেট সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন যে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগে। ধন্যবাদ।